এই শহরের কোনো মানুষ হয়তো আমায় খুঁজবে না, এই শহরের কোনো মানুষ আমায় জানি বুঝবে না, এই শহরের কোনো মানুষ হয়তো আমায় খুঁজবে না, এই শহরের কোনো মানুষ জানি আমায় বুঝবে না, বুঝবে না আর খুঁজবে না আর খুঁজবে না, হয়তো আমায় খুঁজবে না। ঘুরি হবে না, ঘুরি ওরাই দাঁড়া যাক। না না না, ওকে ওকে, যেটা বলতে চাই তা হলো এই শহরে বৃষ্টি হলে শুধু রাস্তাঘাট ভেজে, কারো মন ভিজে না। ধরেন একটা সময় এরকম ছিল যে চাইতাম যে মানে কাউকে একটা পেলে দুজন একসাথে ভিজবো, তারপর একসাথে ভেজা হয় নাই, দেখা যায় একসাথে ভিজবে না, ফোন নষ্ট হয়ে যাবে, ফোন ভিজবে। তো আচ্ছা, এইবার যে এতগুলো বৃষ্টি হয়ে গেল, একটাবার কেউ ভিজেছেন? আমি অনেকবার ভিজছি, আজকে প্রত্যেকদিন খালি গায়ে থাকি তাই লাইভে আসা হয় না, আজকে এটা পরে ভিজছি। আচ্ছা, চার্লি চ্যাপলিন বিশ্ববিখ্যাত মানে বিশ্ববিখ্যাত কমেডিয়ান প্লাস একজন চলচ্চিত্র অভিনেতা। তো বিখ্যাত মানুষ, তিনি বলেছেন যে আমি বৃষ্টির মধ্যে দিয়ে হাঁটি যেন কেউ আমার কান্না দেখতে না পায়, আর আমরা বৃষ্টির মধ্যে হাঁটি যেন হিসু করলেও কিসে প্যান্ট ভিজলো বুঝতে যেন না পারে। যাই হোক, এই শহরটা ঘুরে ঘুরে দেখি আপনার খেলার মাঠ, চলেন একটা সুন্দর জায়গায় যাই। এরকম জীবন সহজে আসে কি? এরকম বৃষ্টির মধ্যে গোসল হবে, বৃষ্টির মধ্যে ফুটবল খেলা হবে, সেই জীবন কবেই ছুটি। এই জীবন একবারই, ওয়ান টাইম গিফট। এই জীবন এত সহজে চলে যাবে না, এটা হতে দেওয়া যাবে না। কি বলেন শুভঙ্কর দা? নাই তো, কোন জায়গা বলা যাবে না। ও দাদা ভাই, এটা কই বলবো কেন? ছাতা নিয়ে আসবেন কেউ বললে, যদিও ছাতা আমি নিব না।
একটা সুন্দর জায়গা, সুন্দর ফিলিংস শেয়ার করলাম। ভিজতে হবে, আরও ভিজতে হবে। রাখলাম, সবাইকে ধন্যবাদ।